খেলতেছে। বাবা ঠিক হয়ে গেছে না, খেলতেছে, ডাকতেছে যে এমনি একটু করি নাকি। বাবা খেলতেছে কিন্তু ভালো হয়েছে মনে হয় কি বাবা। বাবা খেলতেছে তো, ওই যে অসুস্থ না, ঠিক আছে। আরে ও কিছু খেলাম তো, সারাদিন খেলে না, ক্লান্ত হয়েছে, অসুস্থ হয়ে গেলে। দেখো বাবা ডাকতেছে, ঠিকই আছে, আমার কাছে মিথ্যা ঠিক আছে রে। এটা আবার রং করতেছে কেন? সবুজটা আবার রং করতেছে সবুজটা রং করতেছে। এবার একটু পাখি খুঁজে এবার শেষ করে দিয়ে দেবো। দেখো তো শুনতে উড়ে যাবে। ভিডিও দেখানো